পূব আকাশে সূর্য উঠতেই দিগন্তপুর গ্রামের ঘুম ভাঙে। পাখির কিচিরমিচিরে ভরে ওঠে চারদিক, তালগাছের মাথায় শিশিরের ফোঁটা ঝলমল করে ওঠে। এই গ্রামের মাটির গন্ধে যেন এক অদ্ভুত টান আছে, যা বাইরে থেকে এলেও মনে হয় এ তো আমারই গ্রাম। দিগন্তপুরে সবাই চেনে হালিম চাচাকে। তিনি গ্রামের সবচেয়ে পরিশ্রমী চাষি। ভোরে মাঠে যান, দুপুরে খেতে ফেরেন, আবার বিকেলে গরু নিয়ে পুকুর পাড়ে যান। তার ঘরে স্ত্রী রহিমা বেগম আর 2 সন্তান, বড় ছেলে রাজু আর ছোট মেয়ে রোজিনা। রাজু ক্লাস 10-এ পড়ে, রোজিনা ক্লাস 4-এ। দুজনেরই স্কুলে যেতে খুব ভালো লাগে। গ্রামের স্কুলটা মাঠের পাশে, পুরনো কাঁঠাল গাছের তলায়। সেখানে শিক্ষক কামরুল স্যার পড়ান মন দিয়ে। তিনি সবসময় বলেন, জ্ঞানী মানুষকে বড় করে তোলে। রাজু সেই কথাটা মনে রেখেছে। চাষির ছেলে হলেও সে বড় হয়ে শিক্ষক হতে চায়, যেন গ্রামের বাচ্চারা আর অন্ধকারে না থাকে। বিকেলে গ্রামের ছেলেমেয়েরা মাঠে খেলে। কেউ দৌড় প্রতিযোগিতা, কেউ ক্রিকেট। মেয়েরা আবার নদীর ধারে কচুপাতা ভাসিয়ে গল্প করে। নদীটার নাম গোধূলি নদী, তার পাড়ে দাঁড়ালে মনে হয় পৃথিবীর সব শান্তি এখানে এসে থেমে গেছে। হালিম চাচা এবার নতুন করে ধান রোপণ করেছেন। তিনি বললেন, এই বছর যদি বৃষ্টি ঠিকমতো হয়, তবে ফসল ভালো হবে। কিন্তু বছরটা একটু খারাপ গেল। আষাঢ়ে বৃষ্টি এলেও শ্রাবণে থেমে গেল। মাঠে ফাটল ধরল, ধান শুকিয়ে যেতে লাগল। গ্রামের সবাই দুশ্চিন্তায় পড়ল। তখন রাজু একদিন স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আমরা কি কিছু করতে পারি? কামরুল স্যার একটু ভেবে বললেন, আমরা যদি গ্রামের সব তরুণ একসাথে মিলে ছোট একটা খাল পরিষ্কার করি, তাহলে পানি আসবে মাঠে। পরদিন সকালেই রাজু, তার বন্ধুরা, এমনকি অনেক বড়রাও মিলে গেল কাজে। তারা কাদা মেখে, হাসতে হাসতে খালের পথ পরিষ্কার করল। 2 দিন পরেই নদীর পানি খালে ঢুকে গেল, মাঠে ছড়িয়ে পড়ল। শুকনো ধানগাছগুলো যেন নতুন প্রাণ পেল। কয়েক সপ্তাহ পর মাঠে সবুজ ধানের ঢেউ উঠল। বাতাসে দুলতে দুলতে যেন তারা গান গায়। হালিম চাচা চোখে পানি নিয়ে বললেন, এই গ্রামের ছেলেরা আমাদের আশা ফিরিয়ে দিয়েছে। ফসল কাটার সময় পুরো গ্রাম উৎসবে মেতে উঠল। খেতে খেতে ধানের স্তূপ, মেয়েরা হাসি মুখে লুচি ভাজছে, শিশুরা দৌড়াচ্ছে খুশিতে। সবাই মিলে বলছে, আমাদের পরিশ্রমই আমাদের শক্তি। রাতের দিকে চাঁদ উঠল। রাজু আকাশের দিকে তাকিয়ে ভাবল, একসাথে কাজ করলে কোনো দুঃখই বড় নয়। তার মনে হল, এই মাটির ঘ্রাণ, এই মানুষের হাসি, এই তো তার আসল সুখ। গ্রামটা তখন নিস্তব্ধ, শুধু দূরে শোনা যায় ঢেকি পাড়ার শব্দ আর ঝিঝি পোকার ডাক। দিগন্তপুর ঘুমিয়ে পড়ে সোনালি স্বপ্নে, পরের দিনের নতুন সূর্যের অপেক্ষায়।